তাদের ডেকে নিয়ে আমি তাদের খেতে দেব। মা গো, তুমি আমাদের ডাকছো মা? বেশ মা, আমরা খেলা ছেড়ে এক্ষুনি তোমার কাছে যাচ্ছি মা। আমাদের খুব ক্ষুধা লেগেছে মা, তুমি আমাদের খেতে দেবে, আমরা খেয়ে আবার খেলতে যাবো মা। তাই আমরা এক্ষুনি আসছি মা। খুব ক্ষুধা লেগেছে মা, আমাদের তুমি খেতে দাও মা। খেতে দাও, তোমরা বসো, আমি এক্ষুনি খেতে দেবো। বেশ মা, আমরা বলছি। এই ভাই আই বস, মা আমাদের খেতে দেবে, খেয়ে আবার খেলতে যাবো। বেশ দাদা, বস বস বসো, কেউ কিন্তু দুষ্টুমি করবে না। হ্যাঁ, না খুব ক্ষুধা লেগেছে মা, এখনই দেবো। তুমি আমাদের কি খেতে দিলে মা? কেন বাবা? আমরা রাজপুত্র হয়ে এই পান্তা ভাত কেমন করে খাবো মা? খোকা, এই যে গরম ভাতে জল দিলে সেটাকে বলা হয় পান্তা ভাত। পান্তা ভাত কি খাওয়া যায় মা? কেন খোকা, তোমাদের জন্য আরো অনেক কিছু করেছি, সব কিছু তোমাদের দেবো। দাও মা। এই ভাই, মা অনেকে ব্যঞ্জন রন্ধন করেছে, আজ আমরা পেট ভরে খাবো ভাই। এই ভাই, তুমি খা শুরু কর। দেড় বোকা ছেলে, ওগুলো নারকেল পিঠে রে খোকা। আমাকে 4টে দাও। 4টে? ঠিক আছে। আমার মা, গামলার মধ্যে এই গোল গোল লাল লাল ওগুলো কি মা? খোকা, ওগুলো যে তেলের পিঠে। পিঠে? হ্যাঁ খোকা। আমাকে বেশি করে দাও মা। বেশ। এই, গায়ে হাতে মুছিস। কি আছে বাবা? খোকা দেখ, কাণ্ডক দেখো। পটল ভাজাকে বলে পেট্রোল ভাজা। হ্যাঁ বাবা, করেছি। ঠিক আছে। এই, কে শিখে গেছে পেট্রোল ভাজা? কাজ চাবল মারবো। হ্যাঁ, কেউ দুষ্টুমি করো না। খাই শিখেছে। আরে ভাই, খাই শিখেছে। মানে কি বড় চিংড়ি? মা দেখো, মা দেখো। শোনো খোকা, তুমি খুব দুষ্ট হয়ে আছো। মা গো, কি হয়েছে বলবে তো? ওই লাভার না বিশাল ঝাল হয়েছে মা। আমাকে একটু জল দাও না মা। বেশ, আমি এখনই জল আনছি। জল খায়? আমার ঝাল লেগেছে। এ ভীষণ হ্যাংলা, খাবে আর জল খাবে। খোকা, আমি এখন তোমাদের জন্য জল আনছি, কিন্তু ওকে কেউ দুষ্টুমি করো না। দাও মা। না, কি দেখলাম? সারা নিশি রন্ধন করি, আমার যে কলসির জল শুকিয়ে গেল। না না, আমার কলসি জল, এখন আমার খোকাদের কি খেতে দেবো? আমি এখন কি খেতে দেবো? মা, ভাই জল খেতে চেয়েছে, তুমি জল না দিয়ে কলসি ধরে বসে বসে কি ভাবছো মা? কি ভাবছি জানো বাবা? বলো মা। সারা ঋষি রন্ধন পূজা করি, আমার কলসির জল যে শুকিয়ে গেছে খোকা। তুমি কেন ভাবছো মা? তুমি এই মুহূর্তে সর্বত্র জল এনে আমাদের তুমি জল খেতে দাও মা। বেশ বাবা, তোমরা কেউ দুষ্টুমি করবে না। না মা। আমি তরাই যাব, আবার তরাই ফিরে আসবো বেশ মা, খোকা। যাও। আমি আসছি খোকা। যাও মা, তাড়া করে যাও মা, তোমার কোনো ভয় নেই। আমি বলছি তুমি যাও মা। আসছি খোকা। হ্যাঁ মা, এসো। মা, মা গো, মা যাও মা, যাও। ভাই, হ্যাঁ ভাই, ভাই ভাই বলি শোন, রন্ধন করতে করতে মায়ের মনে ছিল না, মা আমাদের খেতে দিয়েছে। মায়ের জল, কলসির জল শেষ হয়ে গেছে, তাই জল আনতে গেছে, আমাদের জল আনতে দেবে। ততক্ষণ তারা মান করে দিচ্ছি, তুই খা ভাই, দাঁড়া। দাদা, ভাই, আমার সারা গাও শুকিয়ে আছে দাদা। ভাই, দাদা, ভাই, আজ আমার কি বলছি জানো দাদা? বল ভাই। দাদা মাদা পানাত কি আর জানি দাদা? তো দিয়ে গেছে। মারে বিশাল। দাদা, তুমি ছোট কি অমর করে মারলে দাদা? আমি মারলাম দাদা। কেন মারলাম জানিস? ও যে মায়ের নামে বদনাম করছে রে ভাই। দাদা, শাস্ত্র প্রবাদ আছে, জননী জন্মাবমেশ স্বর্গাদপি গরিয়সী, স্বর্গের থেকে মা বড়। দাদা,
কথা থাকলে সকল জ্বালা থেকে মুক্তি পাওয়া যায়। আমাদের 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, এই পৃথিবীর আলো বাতাস দেখিয়েছে, দাদা ছোট থেকে লালন পালন করে আজ আমাদের এত বড় করেছে। আর ও বলছে কি না সেই মা আমাদের বিষ খেতে দিয়ে গেছে। দাদা ভাই না, মা কোনোদিন সন্তানদের বিষ খেতে দিতে পারো না রে ভাই। কিন্তু দাদা আমি যে জ্বালা সহ্য করতে পারছি না দাদা, তারপরে আমার চোখের সবগুলো অঙ্গ চলে যায় দাদা, আমার যে মুখটা ফেলে যাচ্ছে দাদা। দাদা ভাই না, আমি মা থেকে দেখছি দাদা। দাদা হরি হরি আজ মরি মরি ভাই এই কি মোদের ভাগ্যে ছিল। আরে ভাই না বলিস না। মরি মরি এই কি মোদের ভাগ্যে ছিল। ভাই ভাই মায়া মায়ের করিয়া রন্ধন ঘটায়েছে নিরানন্দ। দিগম্বর আরে ভাই অমন করে বলিস জানি ভাই এখনই আসবে রে ভাই, তুই অমন করিস জানি ভাই। মায়া মায়ের করিয়া রন্ধন ঘটায়েছে নিরানন্দন। এত দিনে বুঝলাম না রে মা হয়ে বিষ খেতে দিল। এত দিনে বুঝলাম না রে মা হয়ে বিষ খেতে দিল। হরি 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 ভাগে ছিল। হরি হরি আজ মরি মরি। দাদা গো ভাই যে কিছু দাদা ভাই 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 কেন তুই অমন করছিস? দিগম্বর এই ভাই তাকিয়ে দেখ ভাই কেমন চুপ করে গেছে। দাদা না ও কিছু হয়েছে ভাই, দাদা আমি ওকে শুয়ে দিই। দাদা ওগো দাদা আমাকে তো মাঠকে আসছে দাদা, আমি আর কোনো কথা বলতে পারছি না দাদা। মা এখনো কেন আসছে না আমি তো বুঝতে পারছি না দাদা। আমি যে বিষয়ের জ্বালা সহ্য করতে পারছি না। সহ্য করবে ভাই, মা এখনই এসে বলবে ভাই, এখনই এসে বলবে। হজি জানি না মা ভাই, ও মা গো ভাই আজ তোমারই কাছে কত আজ অপরাধ মেরা করেছি ভাই। আগে ভুল যদি করে থাকি আজ মা তুমি ক্ষমা করে দিও ভাই। আজ অপরাধী তুমি নিও না ভাই, অপরাধ তুমি নিও না। জানি না মা মা গো তোমারই কাছে কত অপরাধী আমরা করেছি। দাদা আমি মাছ থেকে দেখছি না ভাই, আমি যে ছুটতে পারছি। তুমি চলা করে এসো মা, ভাই যদি কেমন করছে মা, তুমি চলা করে এসো মা ভাই। পান্তা খেতে দিয়ে গেলে সে তো বেশিক্ষণ হয়নি ভাই, তোমার মুখানি এখনো ভুলতে পারিনি। শান্ত ভাই, ভাই শান্ত, আমি তো গোলায় হাত দিয়ে দিচ্ছি ভাই। পান্তা খেতে দিয়ে
এখন হয়নি ভাই তোমার ওই মুখালি এখনো ভুলতে পারিনি ভোলা যাবে না আমার ভুলতে পারি না ভোলা যাবে না আমার ভুলতে পারি না ভাই দাদা জানি না মা ও মা গো তোমারই কাছে কত অপরাধে আমরা করেছি ভুল যদি করে থাকি মা তুমি ক্ষমা করে দিও অপরাধ তুমি নিও না মা গো অপরাধ তুমি নিও না মা গো অপরাধ তুমি নিও না দাদা দেখো না আমার চারদিকে কত গাড়ি আছে দাদা আমার যখন পায়ে থেকে মাটি সরিয়ে আছে দাদা আমি দেখতে পাচ্ছি না আমি চলে পাইনি করে দাদা মার কাছ থেকে একটু জল খেয়ে আমার সামনে নিবারণ করবো দাদা আমি আসি দাদা আমি আসি ভাই দাদা এক এক করে আমার সব ভাই এমনি করে নিঝুম হয়ে পড়ছে কেন মাগো তুমি কত দূরে জল আনতে গেছো একটু বাচ্চাটা করে এসো মা পাম্পা খেয়ে কেমন নিঝুম হয়ে পড়ছে মা আমি কেউতে রাখতে পারছি না আমি একটু বাচ্চাকে দেখি ভাই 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 আইসা তো আইছিল চোন কথা বল ভাই ভাই তোরা যদি এইভাবে চলে যাস কে আমাকে দাদা বলে ডাকবে মা ফিরে এলে আমি কি উত্তর দেবো ওরে মা যে কেঁদে পাগলেরই হয়ে যাবে রে ভাই কথা বল ভাই আমার সন্ধ্যা কেমন জ্বালা যাচ্ছে কেন মাগো আজকে আমাদেরকে কি খেতে হয়ে গেলে মা তোমার রন্ধনে পূজারে পান্তাকে তোমার ছায়ে ছায়ে কি করে রে মালিক তোমার মা বলা পাখি আজকে মৃত্যুর মুখে ঝরে পড়ছে মা তুমি কত দূরে জল আনতে গেছো মা একটু বাচ্চাটা করে এসো মা মা হাইরে নিষ্ঠুর বিধি এই সুন্দর পৃথিবীতে যদি তুমি আমাদের পাঠিয়েছিলে তবে কেন বিধি কেন ফুল ফুটছে না ফুটতে তুমি এমনি করে ধরিয়ে দিচ্ছ বিধি না আমাদের তুমি বাঁচতে দাও আমাদের তুমি বাঁচতে দাও হায় রে বিধি কেন মানব জন্ম দিলে গো আমারে কত ব্যথা সইব বলো কত ব্যথা সইব বলো এই অন্তরে দেখি অসহ্য জ্বালা আমি সহ্য করতে পারছি না বিধি রে মানব জন্ম দিলে আমারে হায় রে বিধি আমায় মানব জন্ম দিলে আমারে কত ব্যথা সইব বলো কত ব্যথা সইব বলো এই অন্তরে বিধি রে মানব জন্ম দিলে আমারে হায় রে বিধি আমায় মানব জন্ম দিলে আমারে
ব্যথা ভরা জীবন হায় পেলাম না তো কিছুই, কোন দোষে তো হইয়া দোষী ডাকি তোমায় শুধু। ব্যথা ভরা জীবন হয় পেলাম না তো কিছুই, কোন দোষে তো হইয়া দোষী ডাকি তোমায় শুধু। ব্যথার ব্যথি নাই রে কেহ, ব্যথার ব্যথি নাই রে কেহ আমার ইয়ে বাবু সংসারে। বিধি রে মানব জন্ম দিলে আমারে, হায় রে বিধি আমায় মানব জন্ম দিলে আমারে। সুখের সাথী হাজার মেলে সংসারে, দুঃখের সাথী কেউ হলো না আপন ভাবিকারে। সুখের সাথী হাজার মেলে সংসারে, দুঃখের সাথী কেউ হলো না আপন ভাবিকারে। কেন তুমি নিঠুর হয়ে, কেন তুমি নিঠুর হয়ে বিধি কাঁদাও গোয়া আমারে। বিধি রে মানব জন্ম দিলে আমারে, হায় রে বিধি আমায় মানব জন্ম দিলে আমারে। কত ব্যথা সইব বল, কত ব্যথা সইব বল এই অন্তরে। বিধি রে মানব জন্ম দিলে আমারে, হায় রে বিধি আমায় মানব জন্ম দিলে আমারে। বিধি রে বিধি রে বিধি রে বিধি রে। মাগো যাবার বেলা তোমার সাথে দেখা হলো মা, আমার তুমি ক্ষমা করো মা, আমি আসি মা। জলের ঢেউ কেন কেন এত মা মা বলি উঠে ডাকে? খোকা আমি আসছি, খোকা আমি আসছি। আজ কেন জলের রে আজ মামা বলি ওঠে? আজ কেন জলের রে মামা বলি ওঠে? আজ কেন জলের রে মামা বলি ওঠে? খোকা আমি আসছি, খোকা আমি আসছি।
তাই তো, এই তো আমি জল ফিরে এসেছি, কিন্তু আমার খোকাদের তো এখানে খেতে দিয়েছি, তাদের ছাড়া পাচ্ছি না কেন? এই খোকা, খোকারি, এই দেখ না তোর মা না তোদের জন্য জল নিয়ে এসেছে, একটিবার ছাড়া দে না খোকা, একটিবার ছাড়া। এই খোকা, খোকারি, এই খোকা। ও, আমি বুঝতে পেরেছি, আমার উপরে অভিমান করে তোরা ধুলাইতে পড়ে আছিস। একটিবার দেখ না খোকা, আমি যে তোর মা, তোদের জন্য জল নিয়ে এসেছি। এই খোকা, খোকা, এই খোকা, খোকা, এই খোকা। না! এ কি সোনার বোন, এই না, আমার খোকারে এমন ভাবে ধুলাই পড়ে থাকতে পারে না। খোকা একটিবার ছাড়া দে না খোকা, একটিবার ছাড়া দে। এ কি সোনার বরণ রঙ্গ আমার কেন নীল বরণ হয়ে গেছে? একটিবার ছাড়া দে না খোকা, একটিবার ছাড়া দে। ভগবান, আমি কি অপরাধীর অপরাধী, তাই আমার থেকে আমার ছয় ছয় পুত্রকে কেড়ে দিয়েছে। ফিরিয়ে দাও ভগবান, ফিরিয়ে দাও। এই তোর মানে তোদের জন্য জল নিয়ে এসেছি, একটিবার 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 ছেড়ে দে। আজি ওরে বাঁচা রে, জাগনা একবার মামা বলে রে, আজ জাগনা একবার মামা বলে রে, ওরে বাঁচা রে, জাগনা একবার মামা বলে রে, বাঁচা জাগনা একবার মামা বলে রে। কোথায় আর গেলি চলে ওরে বাছা হৃদয় ভেঙে, গেলি চলে ওরে বাছা হৃদয় ভেঙে, আজি অভাগিনী কাঁদে ওরে তোর পথ চেয়ে, জাগে না একবার মামা বলে রে, জাগে না একবার মামা বলে। কে খাওয়াবে দুগ্ধ নদী, কে খাওয়াবে তো অভাগিনী ভাসে হইলে নয়ন জলে, আর কে খাওয়াবে দুগ্ধ নদী, কে খাওয়াবে তো অভাগিনী কাঁদে ওই না তোদের পথে, জাগি না একবার মামা বলে রে, জাগি না একবার মামা বলে রে, ওরে বাঁচা রে, জাগি না একবার মামা বলে রে, জাগি না একবার মামা বলে রে। মাসিমা, আমি কোন অপরাধের অপরাধী তাই তোমার কাছে পেয়েছি? হ্যাঁ বলতে পারো মাসিমা, আমার ছয় পুত্রকে তুমি খেয়ে দিলে আমার কাছ থেকে। মাসিমা না, তুমি মাসিমা না। কি কা আলি রান্না
আমি রাধলাম গো আমার বাচ্চাদের জন্য কি কাজ মাসি নাহি গো ও সর্বনাশী গো মাসি নাহি গো ও সর্বনাশী গো ও সর্বনাশী করিল আর একটি নাহি গো দুটি নাহি গো ও একটি নাহি গো দুটি নাহি গো ও ছায় ছায় পুত্র আরে কি দিয়ে হেবু চাইবো আমি গো ও কি দিয়ে হেবু চাইবো আমি গো ও মহারাজ এলে কি কাজ আরে রাজা রাধলাম গো ও বাচ্চাদের জন্য কি কাজ এই কোনা এই দেখো আর কোকারে জোর করে সারা দিচ্ছে জয় সত্য শিবম সুন্দরম ওগো পিনাকি শঙ্কর দেবরালে ভোলা মহেশ্বর ভক্ত দিন ভগবান আমার তব রাঙা চরণে ভক্তির অর্ঘ দেওয়ার সময় অকট সাধ গান শুনতে পাই মহারানী সনকার ক্রন্দনের ধ্বনি পাঁচিল প্রাসাদে মর্মে ভেসে হাহাকার জয়পুত্রের জননী সনকা বেননি রাজন্তপুর মাঝে কেনই বা করছে করুণার্তনা ও বুঝতে পেরেছি আমার ছয় রাজকুমার ভারী দুষ্ট মহারানী সনকাকে কটু কথা বলিয়াছে মাতৃ সে পাইয়াছে ব্যথা মহারানী সনকা ভয় নেই এই মুহূর্তে অষ্টমী রাজপ্রাসাদে সনকা আমি অস্থিরলি সনকা একই মহারানী সনকা এমন করে তুমি উল্কার বেগে কেন আমায় ডাকছো তুমি মহারাজ মহারাজ বলে আমার এই রাজপ্রাসাদে কেনই বা তুমি করছো করুণার্থনা এক এক করে আমার ছয় রাজকুমার কেন ধুলায় লুণ্ঠিত বলতে পারো মহারানী সনকা আমার এই ছয় রাজকুমার কি হইয়াছে রানী মহারাজ আমাদের সব পুত্র না আমাদের পুত্ররা না তারা মারা গেছে সনকা বলতে পারো রানী মহারাজ কেমন করে আমার ছয় নয়নের দিদি আমার রাজপ্রাসাদে তারা মারা গেছে মহারাজ সনকা মাসি রূপ করে এসেছিল এক রমণী বললো যে ওরে সনকা দেবী রন্ধন পূজা করলে না তো রাজ্যে মঙ্গল হবে তাই সেই আমি দেবী পূজা রন্ধন করেছি মহারাজ সেই পদ্মাকে আমাদের ছয় পুত্র তারা যে মারা গেছে তুমি কি বলে গেছো শরীর চম্পকে মায়াবী রাক্ষসী মনা সব মহারাজ পাঠিয়েছে মহারাজ করিয়াছে সবিস্তর মাসি নয় সর্বনাশী নগিন বদল মাসি করি মনসা আমি তোমাকে নিষেধ করেছিলাম আমার অনুমতি ছাড়া কোন দেব দেবাঙ্গিনীর পূজা করবে না আমার সাথে চম্পকের রাজপ্রাসাদে আমার বর্তমানে কালী মনসার পূজা করেছ কেন সনকা
আমি যে বড় ভুল করেছি। ও আমার আমার তুমি করো। ওই জন্য তো বলেছিলাম মহারাজ, কোনো দেব দেবীর সাথে করো না বিবাদ। মহারাজ, গোমতী হইয়াছে তোমার, তুমি কি ভেবেছো আমি বাউলের পাগল? যাদের চম্পকে কানে মনসা নিয়েছে আমার বুক থেকে, ছয় রাজকুমারকে ঘুম পাড়িয়ে দিয়েছে কালের কবলে। যত শিরে রাজাধিরাজ চাঁদ সদাগর দেবে কি তার চরণে পুষ্পারে ঝোলে। বলে কথা বলো না রাজরানী, এই মধ্যে যাও শিবালয়ে আরধ্য দেবতার কাছে তোমার একেবারে অর্পণ করে দাও। শরীরে রাঙা চরণে শাড়ির অঞ্চলে যে ওই পাষাণ দেবতার পদখানে মূর্ছিত করে বিনিময়ে তুমি কি বলবে জানো শানুখা? কি বলবো মহারাজ? ওই রাজকুমারের প্রাণ তুমি ভিক্ষা চাইবে যেন মরণ শানুখা। ওই পাথরের দেবতা যদি নিম্নময়ে থাকে, যদি বধির হয়ে যায়, তাহলে মাতৃসের বুকে রক্ত ছিঁড়ে অঞ্জলি দেবে দেবীর চরণে। সত্যি শানুখা, আমাদের পাথরের দেবতা যেভাবে থাকবে না, বধির হয়ে যাবে না, নিশ্চয় এই ধরনের বুকে ভগবানের ডাকে আজ সাদের চম্পকে এই চম্পকের চাঁদ সদাগর অরুণ ভট্টরা তার রাঙা চরণে দেখবে মহারানী শানুখা তোমার এই অঞ্চল মাঝে এক এক করে আমার ছয় রাজকুমার প্রাণ ফিরিয়ে দিয়েছে। বেশ মহারাজ, হ্যাঁ আমি যাবো এই পাথরের দেবতার কাছে, বলবো গো প্রভু শঙ্কর, আমার ছয় ছয় পুত্রকে আমার কোলে ফিরিয়ে দাও, আমার কোলে ফিরিয়ে দাও, তাহলে তোমার এই আমার বুকে রক্ত চিরে তার দোকানি পদদুকানি ধুইয়ে দিয়ে বলবো, প্রভু শঙ্কর তুমি কেন অত নিষ্ঠুর? এই দাও না, দাও না, আমি তোমার পদদুকানির কাছে ধুলো দিয়ে বলবো যে প্রভু শঙ্কর আমাদের অঞ্চলে আমার পুত্রদের ফিরিয়ে দাও, আমার পুত্রদের ফিরিয়ে দাও। আমি যাবো মহারাজ, আমি ছুটতে ছুটতে যাবো মহারাজ, আমি আমি এখনই যাবো মহারাজ। খোকা ফিরে শোনো